Tell me if you're hurt and I'll be there. Carry you away to the promised land. Feel your heartbeat and don't be scared. 'Cause I'll be there, yes I'll be there. You and I, we can fly anywhere you wanna go. Find a place you can hide, we can make it on our own. Go along for the ride, to the stars just follow. You and I, side by side, dancing in your halo. গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমাদের ডে 2। কালকে রাতেরবেলা ভীষণ টায়ার্ড ছিলাম, তো তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম। আর এখন বাজে সকাল 10:30। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্ট মেনুতে আছে লুচি, একটা তরকারি, মিষ্টি আর ডিম সেদ্ধ। এই হচ্ছিল আমাদের ব্রেকফাস্ট। এটাও তোমরা এই প্যাকেজের মধ্যে এটা পেয়ে যাবে। কালকে আমি তোমাদের বলেছিলাম রুম অ্যাকোমোডেশনগুলো, রুম টাইপগুলো আমি তোমাদের কী আছে দেখাবো। তো অলরেডি আমি তোমাদের আমাদের রুমটা দেখিয়ে দিয়েছি। তো এটার রেট ছিল 2200 থেকে 2500 টাকা। আর এখন যদি অফ সিজন, আমরা সোমবার দিন এসেছি, তার মধ্যে আবার উইকডেজে, তো যার জন্য এটা আমরা 800 টাকায় পেয়েছি। আর এমনি তোমরা যদি সিজন টাইমে বা তোমরা যদি উইকেন্ডে আসো, তো এটা কিন্তু 2200 থেকে 2500 টাকাই লাগবে। বাকি যেসব অ্যাকোমোডেশনগুলো আছে একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। এই দাদাই আমাদের এখানে কি কি অ্যাকোমোডেশন আছে সেই রুমগুলো একবার তোমাকে ঘুরে দেখাবে। তো দাদা, তোমার নাম কি আছে? তো চলো রাহুল দা, একবার দেখিয়ে দাও এটা কি রুম আছে এটা দাদা। এটা হচ্ছে কটেজ আছে। এটা যদি নিতে চায় তো এটা তাকে এক্সট্রা চার্জ দিয়ে নিতে হবে। আচ্ছা, কিন্তু যেরকম ভাড়া থাকে সেরকম ভাড়া, কিন্তু এটাকে নিতে এক্সট্রা চার্জ দিয়ে নিতে হবে। আচ্ছা, মানে হানিমুন কটেজ এটা, তাই তো? এই কটেজটা তোমরা পেয়ে যাবে, এসি পেয়ে যাবে, একটা সিলিং ফ্যান আছে, একটা টেবিল ফ্যান আছে, আর এখানে একটা বড় একটা বেড আছে, এখানে দুটো বসার জন্য সোফা। আর তোমাদের ওয়াশরুমটা আবার দেখিয়ে দিই। তো ওয়াশরুমে তোমরা অ্যাজ ইউজুয়াল তোমরা কোমোড পেয়ে যাবে, এখানে শাওয়ার আছে, একটা বালতি আর একটা বেসিন আছে। আর এই রুমটার রেট কি আছে একটু বলো। এই রুমটা পার ডে 2500 টাকা। কেউ যদি নিতে চায় ওটা তোমার 2800 বা 3000 করে দিতে পারে। আচ্ছা আচ্ছা। তো এইমাত্র আমি তোমাদের যেটা দেখালাম, তো এটার নর্মাল চার্জ হচ্ছিল 2500 টাকা। তো এটা একটা হানিমুন কট। আর এটা তোমরা যদি নিতে চাও, তো এটাতে তোমাদের এক্সট্রা চার্জ মানে কিছু দিতে হতে পারে। তো সেক্ষেত্রে মোটামুটি 2800 থেকে 3000 টাকা মতো এরকমটা চলে আসবে। এই একটা আরেকটা অ্যাকোমোডেশন, এইটার নাম কি আছে? এটা হচ্ছে গ্রুপ কটেজ। আচ্ছা, কেউ যদি 5 জন বা 6 জন থাকতে পারে। এটা হচ্ছে পার হেড 2500 টাকা করে। এটা পার হেড। এইটা হচ্ছিল তোমাদের গ্রুপ কটেজ। মোটামুটি যা বেডের সাইজ আছে, ডাবল বেড আছে, এটা তোমরা 6 থেকে 7 জন অ্যাডজাস্ট তোমরা ঠিক করে নিতে পারবে। ফেসিলিটিতে একটা সিলিং ফ্যান আছে, একটা নর্মাল টেবিল ফ্যান আছে, এখানে দুটো সোফা, একটা টি টেবিল আছে, একটা এসি আছে 1.5 টনের লয়েডের, বেসিন, আর ওয়াশরুমে একটা কোমোড, একটা শাওয়ার, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। জাস্ট নাও যে অ্যাকোমোডেশনটা দেখালাম, তো এইটার তো এসি দিয়েছিল 2500 টাকা পার ডে পার হেড, নন এসিও পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমাদের রেটটা আসবে 800 টাকা পার ডে পার হেড। তোমরা চাইলে এই অ্যাকোমোডেশনগুলোতেও তোমরা থাকতে পারো, এসি দিয়ে 2500 আর এসি ছাড়া 1800। তো ফ্রেন্ডস, এইবার চলে এলাম একদম মানে যেটা অ্যাডভেঞ্চারাস টাইপ অ্যাকোমোডেশন, সেটা ছিল টেন্ট। এটা কি টেন্ট আছে দাদা? এটা হচ্ছে দম টেন্ট। আচ্ছা, হচ্ছে তোমার পার হেড 1300 টাকা করে। তো ভিতরে যা মোটামুটি স্পেস আছে, দুজন মতো এখানে তোমরা ঠিক অ্যাডজাস্ট করে নিতে পারবে। দুটো বালিশ আছে, লাইট আছে, আর এখানে একটা তোমরা টেবিল ফ্যান পেয়ে যাবে, এখানে চার্জিং দেওয়ার জন্য একটা বোর্ড। গরমকালে চেষ্টা করবে এই টেন্টগুলোকে অ্যাভয়েড করার, আর যদি অ্যাডভেঞ্চার করতে চাও তো তোমরা এই টেন্টগুলো তোমরা নিতে পারো। এইবার চলে এলাম আরেক রকম টাইপের টেন্টে, ফ্যামিলি টেন্ট, মানে অনেকটাই বড় টেন্ট এগুলো। এটা 5 জন থাকবে এটা আরামসে। তো এটা পার হেড 1300 টাকা করে। উপরে একটা লাইট, আর এখানে একটা টেবিল ফ্যান, এখানে আরেকটা টেবিল ফ্যান, দুটো টেবিল ফ্যান দিয়ে একটা চার্জিং বোর্ড আছে। তো ভালোই, বেশ মোটামুটি 1300 টাকা করে এগুলো পার ডে পার হেড। এইগুলো হচ্ছিল এই টেন্টের কমন টয়লেট, এখানে 4টে আছে আর ওইদিকে আরও 3টে আছে। এইগুলো হচ্ছিল অ্যামাজন টেন্ট। একবার চলো তোমাদের ভিতরটা একবার দেখিয়ে দিই। 1300 টাকা করে এগুলো তোমার পার ডে পার হেড। 3 জন তোমরা আরামসে অ্যাডজাস্ট করে দিতে পারবে। একটা লাইট, দুটো টেবিল ফ্যান আর একটা চার্জিং বোর্ড। এই রাস্তা দিয়ে আমি তোমাদের কালকে দেখিয়েছি। তো হাঁটা পথে এখান থেকে তোমরা 4 থেকে 5 মিনিটের মধ্যে
একদম ডাইরেক্ট বাগদা বিচ। লাঞ্চ বা ডিনার করার জন্য তোমরা এইগুলোকেও তোমরা ইউজ করতে পারো, খুবই সুন্দর। তো এখান থেকে যাওয়া আসাটা মানে দাদা একটু তুমি যদি বলে দাও। অ্যাকচুয়ালি এখান থেকে মানে কেউ যদি আসতে চায় আমাদের গ্যালাক্সি নেচার ক্যাম্পে, কেউ যদি রিসোর্টে আসতে চায় তো বাগেরহাট স্টেশন থেকে স্টেশনে নামবে, ওখানে আমাদের অটো আছে। তো কিন্তু অটো কিন্তু চার্জ ওদিকে নিয়ে দিতে হবে, বা 600 টাকা 700 টাকা নেয়, এরকম নেয়। সেটা ওখানে অটো আছে, আমাদেরকে কল করলে এটা ওনারাই এখানে গ্যালাক্সি নেচার ক্যাম্পে পৌঁছে দেবে ওরাই। আচ্ছা, আর এখান থেকে মানে যাওয়ার জন্য মানে ঠিক সেম প্রসেস? হ্যাঁ, সেম প্রসেসই আছে। আচ্ছা। মানে যে অটোতে আসছে ও অটোকে ফোন করে আবার ওই ছেড়ে দিয়ে আসবে। তো তোমাদের সম্পূর্ণ রকমভাবে গাইড করে দিল আমাদের এই রাহুলদা। আর তোমরা যদি আসো তো রাহুলদার আমি নম্বর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর রাহুলদা তোমাদের একদম ফুল গাইড করে দেবে। তো থ্যাংক ইউ দাদা। তো এখন আমাদের বেরোনোর পালা, আমাদের গাড়ি চলে এসছে। ট্রেন তো অলরেডি 3-3.5 ঘন্টার মতো লেট আছে, 1:30টার সময় আসার কথা, 4:30-5টা নাগাদ ওয়াই রিজমাই ট্রেনে দেখাচ্ছে অ্যাপে। আর তোমরা চাইলে এখান থেকে কোনো রিজার্ভ কোনো গাড়ি তোমরা করতে পারো বা অটো করে নিতে পারো, আর যদি চাও তাহলে তোমরা শেয়ারও যেতে পারো। এখান থেকে বালাসোর স্টেশন যেতে গেলে তোমাদের রিজার্ভে যেতে গেলে পার হেড 300 থেকে 350 টাকার মতো, শেয়ারে গেলে 100 থেকে 150 টাকার মধ্যে। দেখো বাগদা বিচ নিঃসন্দেহে আমার খুব ভালো লেগেছে, যেটাকে অ্যাকচুয়ালি বলা হয় যে দুবলাগুড়ি সি বিচ। তো সেটা আমার নিঃসন্দেহে ভালো লেগেছে। তোমরা আসলে এখানে খুব এনজয় করতে পারবে, সেফ অ্যান্ড সিকিওর। তো এই যে আমাদের রাইডি ধরিন্দম দা, গুড্ডুদা, তো তার থেকে একবার তোমরা শুনে নাও অল ওভার রিভিউটা। আমি বলবো যে আমি বাগদা বিচে যে এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম ম্যাক্সিমামই ফুলফিল হয়েছে। গ্যালাক্সি এই যে বিচ ক্যাম্পে মানে খাওয়া দাওয়ার কোয়ালিটিটা আরেকটু বেটার হবে, মানে এটা আমি তাদের ম্যানেজার রাকেশকেও বলেছি, আর ওরা বললো যে আমরা চেষ্টা করবো আরও বেটার করার। বাকি ওভারঅল খুব ভালো ছিল, এখান থেকে মানে সব কিছু এক্সপিরিয়েন্স করেছি। তবে খাওয়া দাওয়ার দিকটাতেই একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট, বাকি সব ভালো। মানে রুম তো খুব সুন্দর, অন্যান্য অনেক রুম মানে রাজারাজি দেখিয়েছে, তোমরা বিভিন্ন রকম মানে অ্যাকোমোডেশন করে এসে এখানে থাকতে পারো। হ্যাঁ, আসা যাওয়াটা একটু মানে ঠিক মানে অনেক রকমভাবে করতে হবে, তবে যদি নিজেদের বাইক বা নিজেদের 4 চাকা থাকে তাহলে আমি বলবো সব থেকে বেটার। কারণ নাহলে কিন্তু অনেক রকম সমস্যা, মানে এই ধরনের এই যে যাতায়াত করার জন্য একবার টোটো, একবার এই বুক করো সেই বুক করো, ব্রেক জার্নিটা আর কি। হ্যাঁ, মানে অনেক টাকার সাধ্য এই সমস্ত কিছু হচ্ছে, যেটা মানে আমরা বাজেট ট্রাভেল করতে পছন্দ করি, তো সেই জায়গায় একটা সমস্যার জায়গা। আর বাকি আমি বলবো যে খুব বেশি ভালো, মানে আমি খুব খুশি। দাদার চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে দিও। একবার দাদা নামটা বলে দাও। রাইড উইথ অরিন্দম আমার চ্যানেলের নাম, রাইডার হয়তো ডেসক্রিপশনে দিয়ে দেবে, বা এখানে অবশ্যই নিচে নাম আসছে, তো তোমরা ভালো লাগলে নিশ্চয়ই ফলো করো। আবার তাহলে নতুন কোনো জায়গাতে আমরা 2 পার্টনার আবার হবে, ঠিক আছে? নতুন করে ভিডিওতে বুম, চলো দাদা। তো দেখা হচ্ছে আবার তাহলে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওর সাথে। তো আশা করি তোমাদের এই কন্টেন্টটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো অ্যান্ড কমেন্ট করে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। আর আমার চ্যানেল যদি নিউ হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাতে একটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আসলে তোমাদের কাছে এটা সবার আগে গিয়ে পৌঁছায়। টিল দেন, বি সেফ, রাইড সেফ অ্যান্ড এনজয় অ্যান্ড ট্রাভেল। টাটা।